ভেজ আর চিকেন দুটো কাপ নুডলস নিয়ে এসেছিলাম। ব্র্যান্ডের নাম হচ্ছে প্রাণ মিস্টার নুডলস। তো আমি বলেছিলাম কোনটা তোমরা প্রথমে দেখতে চাও, আর ভোট বেশি এসে চিকেনেরটা আগে দেখতে চাও। এবার চলো আমি এই বাক্সটা ওপেন করি, আর বাক্সটার উপরেই লেখা আছে এটা কিভাবে তৈরি করতে হবে। ভেতরে একটা ছোট্ট কাঁটা চামচ দেওয়া আর এই মশলাগুলো দেওয়া। চিকেনটা এই মশলাগুলোর মধ্যেই হয়তো ড্রাই করে দেওয়া আছে, এর জন্য আমি মশলাগুলোকে ঢেলে নিলাম। আর প্যাকেটে গায়ে লেখা ছিল 200 ml গরম জল ইউজ করবে আর 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে, তারপরে রেডি হয়ে যাবে আমাদের ম্যাগি। আমি সেই মতো 200 ml জল ইউজ করলাম আর 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আজকের শাউট আউটে মৌমিতা অফিসিয়াল আমাকে বলেছে ফার্স্ট টাইম এত তাড়াতাড়ি কমেন্ট করছি, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। থ্যাংক ইউ মৌমিতা। আর মিনি লাইফ কমেন্ট করেছে দিদি তোমার রান্না আমার খুব ভালো লাগে, জিলেপি রেসিপি চাই, অবশ্যই ট্রাই করবো। দেখো 3 মিনিট পর আমি এটা ওপেন করে নিয়ে দেখতে পুরো সাদা মাটা মশলা ছাড়া চিকেন স্যুপের মতো লাগছিল। এবার খেয়ে দেখা যাক। খেতেও বেশ ভালো ছিল, মানে চিকেনের একটা ফ্লেভার তো ছিলই, প্লাস স্যুপটা খেতে বেশি ভালো লেগেছে। আমি খুব একটা ম্যাগি পছন্দ করি না, বাট আমার কিন্তু এটা বেশ ভালো লেগেছে খেতে। তোমরা কারা কারা ম্যাগি পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।